বন্ধু সবাইকে আসসালামু সবাই কেমন আছেন? আপনারা দিয়েছেন টেক ভাঙা পু আমি সিমাই আপনাদের সাথে আজকে আমি একটা ফ্রেশ ভিডিও নিয়ে চলে এসেছি। ফ্রেশ ভিডিও না, আনবক্সিং ভিডিও। আজকে ভিডিওতে আমি কি আনবক্সিং করবো, দারাজ থেকে আমি এই প্রোডাক্টটা কিনেছি। এটা বুঝতেই পারছেন অনেকে, আবার বুঝতে পারছেন না, তো তাদের জন্য দেখাই দিই। এইটা দারাজ থেকে আমি নিয়েছি। তো চলুন আনবক্সিং শুরু করি। আচ্ছা, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে কিন্তু করে দিন অন। তো সবার প্রথমে দারাজ থেকে আমাদের প্রোডাক্টটা দেওয়া হচ্ছে এরকম লাগানো। এটাকে আমাকে আগে কাটতে হবে। আচ্ছা, আমি কেটে ফেলে দিচ্ছি। উপরে একটা টেপ লাগানো, টেপটা অবশ্যই খুলে নিতে হবে আমাকে। আচ্ছা, এখানে একটা টেপের মতন লাগানো, এটা আগে খুলে দেখাচ্ছি, এটা পাশে থাক। এটা হচ্ছে প্রুফ আপনি যে প্রোডাক্টটা দিয়েছে এটা। তো এটাকেও খুলে দেখাচ্ছি। আর এটা আপনি কখনো হারাবেন না। প্রোডাক্ট যদি নষ্ট থাকে, যদি না চলে, তাহলে এটার মাধ্যমে আপনি সেটা করতে পারবেন। এই যে দারাজ, আর এটার দামটা একটু বলে দিয়ে, এটার দাম নিচ্ছে 340 টাকা। আর এটা মান হচ্ছে স্ট্যান্ডার্ড। ওদের একটা মান থাকে, কোন কোন মান হিসাবে এগুলো আসবে বা কোন কোন মান হিসাবে এগুলো যাবে, ঠিক আছে? তো সেটা মানটা দেওয়া হচ্ছে স্ট্যান্ডার্ড। তো এই দুটো আপনি রেখে দেবেন, অবশ্যই ফালাবেন না, তো আমি এখানে রেখে দিচ্ছি। এখন পাওয়া এটা আনবক্সিংয়ের, তো চলুন এটা আনবক্সিং করি। এটা পাশে ছুরি আছে। তো প্রথমে আমাকে এখান থেকে কেটে ফেলতে হবে। কষ্ট হয়, এবার সে টেপ দিয়ে আটকাই দিচ্ছে। আই থিঙ্ক প্যাকেটের মধ্যে আর একটা বক্স আছে, আমি যদি ভুল না করি। আমি নিজেও খুঁজিনি। এই প্রোডাক্টটা আসছে আজকে দুপুরবেলা। তো আসার 5-10 মিনিট পর আমি টানতে গেছি। আমি হ্যাক্সোসল গায়ে একটা হ্যাক্সোসল স্প্রে করছি, প্রোটেক্টেড হয়ে নিচে যেটা গেছি। আপনারা জানেন এখন করোনার সময় কারোর সামনে সহসা যাবেন না। আমি গোস করে গেছি, সব কিছু করে গেছি, তারপর এটাকে আনছি। তাও এটার উপর হ্যাক্সোসল স্প্রে করে নিয়েছি। তো হয়ে যাবে এটা আনবক্সিং। তো চলুন এটাকেও খুলে ফেলি। তো এটা খুলে ফেললাম। খুলে ফেলার পর ভিতরে আরেকটা বক্স সেমনি বলেছিলাম, একটা বক্স। এটা হচ্ছে এটা প্রফেশনাল একটা মাইক্রোফোন। আমি ব্যবহার করতাম বয় এমন, ওইটা আমার ব্যাটারি শেষ হয়ে গেছিলো। তখন আমার কাছে এক্সট্রা একটা ব্যাটারি ছিল, ওইটা লাগিয়েছি। তো ওইটা আপনারা জানেন ব্যাটারি থেকে চালাইতে। তারপরে দেখছি আমার সাউন্ডের প্রবলেম হচ্ছে, সাউন্ডটা রেকর্ড হচ্ছে না। তো ভাবলাম যে এটা নষ্ট হয়ে গেল নাকি বা কী হয়েছে, তাই আমি নিয়ে আসলাম এটা। এটা টেস্ট করবো, তাকে আনবক্সিং করতে হবে। আচ্ছা, চাবি পাবে দিয়ে সিল আটকে দিছে। আচ্ছা দেখি, এখন এটাকে আমি খুলে ফেলছি। প্যাকেটের ভিতরে আর কিছু নেই, কোনোই কুইজটা গাইড নেই যেভাবে কীভাবে চালাতে হবে, কী হবে, কিছুই নেই। একটা প্রফেশনাল সেট, একটা প্যাকেট আছে, প্যাকেটের মধ্যে সবটা সেট করাই আছে। তো চলুন প্যাকেটটাকেও খুবই, প্যাকেটটা আছে না ওই যে আমরা বিভিন্ন ইসে দেখি, ক্লাইমিসে সিআইডিতে যেমন আমরা দেখি, এরকম একটা প্যাকেট করে যে প্রুফ প্রমাণগুলো রাখার জন্য ডাক্তার বা বিভিন্ন সময় বিভিন্ন কাজে ব্যবহার হয়। এই যে এরকম চাপ দিয়ে আটকে দেয়, ওই রকম একটা প্যাকেট দিছে। আর কিছু না, যে প্যাকেটটা নিয়ে মাথা খামাবো না। এই হচ্ছে আমাদের প্রফেশনাল মাইক্রোফোনটা। এই যে এখানে একটা পপ ফিট আছে, এটাকে খুলে ফেলি। দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আমাদের মাইক্রোফোনটা। মোট এইরকম দেখতে। আচ্ছা, এরকম দেখতে। আর পপ ফিল্টারটা লাগানোর পর এরকম হয়। যাই হোক, পপ ফিল্টারটা লাগাই দিলাম। এটা তারটাও কত বড় একটু দেখাই দিই আপনাদের, অনেকের জানতে ইচ্ছা করে তারটা কত বড়। তারটা মোটামুটি বড়, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এমনের মতন না, বাট এটা অনেক বড়। এটা ব্যবহার করতে হয় কীভাবে সেটাও দেখে দিই। এটা কিউবিক মাইক্রোফোন। তো আপনাকে নেবেন, নিয়ে এটার সাথে যদি এইখানে লাগিয়ে দেখান, ব্যাস এটার সাথে এভাবে লেগে যাবে। বুঝতেই পারছেন
এভাবে করে ব্যবহার করতে হয়। এই ছিল একটা আনবক্সিং ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানান। ভিডিওতে বলবে লাইক দিন, শেয়ার করে বন্ধুদের জানিয়ে দিন। সবাইকে টাটা, বাই বাই।